হ্যালো বন্ধুরা, তন্ময় বার্ড হাউস চ্যানেলে আমি তন্ময় আজকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো যে আপনারা অ্যালবিনো ও লুটিনো পাখিকে জোড়া দিলে ও এদের বাচ্চা হলে আপনারা কি এদের থেকে বাচ্চা পাবেন। হ্যালো বন্ধুরা, দেখুন আমি এই অ্যালবিনো লুটিনো এক জোড়া আমি জোড়ে দিয়েছি। ও এখনো রেজাল্ট পাইনি। আমি এই সিজনটাই লাস্টের দিকে দিলাম, সামনের সিজনে পাবো। আপনারাও এরকম এক জোড়া উম, বসাতে পারেন। ও এদের কালার দুটো খুবই সুন্দর লাগে দেখতে, অন্য বাজিঘর পাখিদের থেকে এদের দামও বেশি। ও এদের বাচ্চা হলে আপনারা এদের বাচ্চা অ্যালবিনো বেরাতে পারে, ও লুটিনো রেড আইও পেতে পারেন। কারণ কি আমার এই পাখিগুলো খুবই সুন্দর একটি পাখি। ঠিক আছে বন্ধুরা, আপনারা কজন আমাকে অ্যালবিনো পোষেন আমাকে বলবেন